মেটো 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 মিটু মিটু প্রচন্ড রাগ আছে মিটু প্রচন্ড রাগ মিটু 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 দেখেন কেমনে আসে মিটু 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 মাশাআল্লাহ আমরা চলে আসলাম আরেক বাইরের পাখির সেটআপে বাইরের পাখি কোন পর্যন্ত এই পর্যন্ত বাজিগার গুলো দেখতে পাচ্ছি চমৎকার কালার পিস 300 টাকা বয়স কেমন ভাই রানিং বিয়ার আর ডায়মন্ড অস্ট্রেলিয়া ঘুরে কেমন যাচ্ছেন বয়স কেমন আর এখানে লুটিনে এক পিস কোকারেল দেখতে পাচ্ছি এবং 3,500 সিনেমাল পাল 7,000 আর ফ্রন্ট কালার দেখতেছি ফ্রন্ট গ্রে আর গ্রে গুলো 2,500 আর এখানে বেঙ্গলি দেখতে পাচ্ছি চকে বেঙ্গলি এগুলো কেমন প্রাইস চাচ্ছেন এগুলো 300 টাকা করে জোড়া জোড়া 300 করে হ্যাঁ সেলেমা দোকান করে দিবেন আর প্রিন্স গুলো কত প্রিন্স একই দাম হ্যাঁ আর এখানে এক জোড়া এ পর্যন্ত হ্যাঁ কট কালার জামা দেখতে পাচ্ছি জামাগুলো কেমন যাচ্ছেন 2,000 টাকা জোড়া নিউ অ্যাডাল আর ব্ল্যাক গুলো রানিং এটাও 2,000 ডায়মন্ডও কেমন যাচ্ছেন 1,000 টাকা জোড়া আচ্ছা কন্ট্যাক্ট নাম্বার দেন 017 8010 9955 লোকেশন কোথায় ভাই লোকেশন মিরপুর 12 ধন্যবাদ ভাই মাশাআল্লাহ এখানে বেশ কিছু বার জায়গা দেখতে পাচ্ছি আমরা ভাই এগুলো কেমন যাচ্ছে জোড়া সব মাদি রানিং মাদি এগুলা কত যাচ্ছেন পিস পার পিস 350 টাকা আর এটা কি পেয়ার এটা কেমন যাচ্ছে 700 টাকা আর এখানে বাচ্চা এটা আমার না এটা যে ভাইয়ের কাছে আর কি কি বাকি আছে আছে আপনার যে প্রিন্স আছে বেঙ্গলি আছে বাকি আছে ভাইয়ের বাসা কোথায় মিরপুর 1 কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে হ্যাঁ দেওয়া যাবে বলেন 01307 নাম কি ভাই ধন্যবাদ আনোয়ার ভাই সুপ্রিয় দর্শক আজ কিন্তু হাটে বেশিরভাগ বার্জিগের পাখি ঘুঘু পাখি রয়েছে বেশি অন্যান্য পাখির চেয়ে তুলনামূলক বার্জিগের পাখি বেশি আজকে হাটে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে সুপ্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক পিস চন্দন টিয়া পাখি রয়েছে সম্পূর্ণ ফুল টাইম কথা এখনো শিখে নাই কথা বলতে চায় একা একা খেতে পারে দাম চাচ্ছি অনলি 16,000 টাকা অনলি 16,000 টাকা খুবই চমৎকার বিগ সাইজ দেখতে পাচ্ছেন বিগ সাইজ খুবই চমৎকার ফুল টাইম বডি বিজনেস অনেক ভালো যারা নিতে চান হাত দিয়ে দেখে দিতে পারবেন অনেক ভালো বডি বিজনেস দাম চাচ্ছি 16,000 টাকা অনলি 16,000 যারা টাইম করে নিতে চান একা একা খেতে পারে কথা বলার সময় এখন দাম চাচ্ছি অনলি 16,000 টাকা চন্দনা টিয়া পাখি চন্দনা টিয়া পাখি ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলে এখন নতুন জয়েন করেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য সারা বাংলাদেশে থেকে কন্ট্যাক্ট করবেন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং পাখি ক্রয় বিক্রি করে থাকি ধন্যবাদ সবাইকে মাশাআল্লাহ ভাই কেমন আছেন সিনেমার মালিক জোড়া নাকি সিঙ্গেল ফ্রন্টটা জোড়া কেমন যাচ্ছেন দাম 6,000 এটা কি ইংলিশ এটা মেয়ে পাখি হ্যাঁ কত যাচ্ছেন
এটা 2500 টাকা একদম। আর জিপিটা এটা 2500 টাকা। আর কোকাটেল এইগুলো কোকাটেল এটা 3000 টাকা। 3000 টাকা। আর এখানে বার্জিকা দেখতেছে এগুলো কেমন চাচ্ছেন? এখানে যেগুলো নেবে 600 টাকা জোড়া। জোড়া 600 টাকা। আর ডায়মন্ড কুকুরা? ডায়মন্ড কুকুরটা 1000 টাকা জোড়া। জাবা? জাবাটা 2500 টাকা। 2500। কন্ট্যাক্ট নাম্বার বলেন, মোবাইল নাম্বার 01741 506 780। লোকেশন কোথায়? দর্শক আমরা এই মধ্যে চলে আসলাম আমাদের লেউ ভাইয়ের পাখির কালেকশনে। এখান থেকে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। এগুলো কি মুরগি বিক্রি করলেন ভাই? টাইগার। কত পাচ্ছেন জোড়া? 240। হ্যাঁ। বয়স কেমন ভাই? 15 দিন। এগুলো কি খাবার খায়? ঠিক ভাই। বলার ফিট না মুরগির ফিট? মুরগির ফিট। আর এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড, জাবা পাখি এবং বার্জিকের পাখির, কোয়েল পাখির, প্রিন্স পাখির কালেকশন। প্রিন্সগুলো দাম যাচ্ছে 600 টাকা জোড়া। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে কোয়েল পাখি, এগুলো যাচ্ছে 100 টাকা জোড়া। এখানে খরগোশের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো যাচ্ছে 500 টাকা জোড়া। আর জাবাগুলো দেখতে পাচ্ছেন হোয়াইট কালার 3000, ব্ল্যাকগুলো 2500, এমনটা 1500 টাকা জোড়া। লাভবারগুলো এবং গ্রে কোকাটেল দেখতে পাচ্ছেন দাম যাচ্ছে 7000 টাকা, লুটিনোটা 10,000 টাকা রানিং বিয়ার। লাভবার দেখতে পাচ্ছেন এগুলো 5 থেকে 6000 টাকা জোড়া নিতে পারবেন। এছাড়া এখানে বার্জিকার রয়েছে সিম মেডাল জোড়া 600, আর রানিংগুলো জোড়া 800 টাকা। ঘুঘুগুলো কেমন যাচ্ছেন? ওগুলো জোড়া ভাই 1000 টাকা। সুইটার 1500 টাকা। মোবাইল নাম্বার বলেন। 017 911 56 830। এটা লাভটা কত যাচ্ছে? রানিং পেয়ার। মাশাআল্লাহ, এটা কি ডাক পাখি ভাই? বয়স কেমন? বয়স বয়স কয় মাস? জোড়া রাখছি? জোড়া। হ্যাঁ। এবার চিনার উপায় কি একটু যদি বলতেন? কিভাবে চিনে? কত যাচ্ছেন? 1600। আরে কি তিলাকু? শালিকটা কি? টিকিয়া। বয়স কতদিন? কত যাচ্ছেন দাম? 800 টাকা। আর তিলাকু? 1200। কি কত যাচ্ছেন? 4000 টাকা। মোবাইল নাম্বার দিবেন? বলেন। 01 9 49 17 87 34। Me too.
Metu, metu. Metu. Metu, metu. Metu. মাশাআল্লাহ, এখানে ডিমে বসা অবস্থায় একজোড়া বাজিকে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটার দাম যাচ্ছি একদম 1000 টাকা, একদম 1000 টাকা। গ্রিন কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এর ডিম বাচ্চা করেছে, এখনও ডিমে বসে আছে। দাম চাচ্ছি একদম 1000 টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছেন এক পিস কথা বলা ময়না পাখি রয়েছে। মা, আল্লাহ, ময়না এবং শীষ দেয়। দাম চাচ্ছি 15,000 টাকা। তো ওই একা একা কথা বলতে পছন্দ করে, তো যারা নিতে চান এসে দেখে নিতে পারবেন কথা বলা, বা গ্যারান্টি সহকারে নিতে পারেন কথা বলা। দাম চাচ্ছি 15,000 টাকায়। কেউ দামাদামি করবেন না, যাদের প্রয়োজন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চট্টগ্রামের ময়না পাখি, খুবই চমৎকার। বডি বিজনেস কিন্তু অনেক ভালো, দেখতে পাচ্ছেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি। মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে এক পিস তোতা পাখি, মিঠু মিঠু, ফুল টাইম মিঠু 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 বলে শীষ দেয়, সারাক্ষণ এক একা কথা বলে, ফুল টাইম। দাম চাচ্ছি 5,500 টাকা। দাম চাচ্ছি 5,500 টাকা, খুবই চমৎকার। এখানে রয়েছে আরও জোড়া বাজিকের পাখি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রানিং পেয়ার। এই পেয়ারটার দাম যাচ্ছি 1000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দাম যাচ্ছি 1000 টাকা। এখানে বেশ কিছু বাজিকার রয়েছে 2.5 থেকে 3 মাস বয়স, এগুলো দাম যাচ্ছি 600 টাকা জোড়া, জোড়া 600 টাকা। এই খাঁচা রয়েছে আর জোড়া বাজিকের পাখি, খুবই চমৎকার ডিম সহ। তো এই পেয়ারটার দাম যাচ্ছি 1000 টাকা ডিম সহকারে। দেখতে পাচ্ছেন ফিমেলের ভিতরে ডিম রয়েছে। ডিমে আমি যদি দেখাই, আজকে একটি ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো খুবই চমৎকার। এই পেয়ারটা 1000 টাকা একদম। আর এই পাশে রয়েছে আরেক জোড়া, দেখতে পাচ্ছেন। এটাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম চাচ্ছি 1000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এটা ডিম রয়েছে, দেখতে পাচ্ছেন, ভিতরে ডিম রয়েছে হাড়িতে। তো এটাকে নিতে চান, এটার দাম চাচ্ছি একদম 1000 টাকা ডিম সহকারে। আর এখানে এক পিস বেবি সহকারে এক জোড়া বাজিকার দেখতে পাচ্ছেন, এক পিস বেবি সহকারে। এই পেয়ারটার দাম চাচ্ছি 1500 টাকা। চাওয়া দাম, এটা আপনারা আলোচনা করে নিতে পারবেন কথা বলে। দাম চাচ্ছি 1500 টাকা এক পিস বেবি সহকারে, খুবই চমৎকার মাশাআল্লাহ। এখানে রয়েছে এক জোড়া ঘুঘু পাখি রানিং পেয়ার, দাম চাচ্ছি 1000 টাকা। এপাশে রয়েছে এক পিস কবুতর নর রেসার, কারো প্রয়োজন হলে নিতে পারেন কথা বলে আলোচনা সাপেক্ষে। এখানে রয়েছে আরেক পিস, 2টা নর, যারা নিতে চান নিতে পারেন আমার সাথে যোগাযোগ করে। আর এখানে রয়েছে এক পিস হোল টেম চন্দনা টিয়া পাখি, দাম চাচ্ছি 22,000 টাকা। হালকা কথা বলে দাম যাচ্ছি, বিগ সাইজ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজ। দাম যাচ্ছি 22,000 টাকা, ফুল টাইম 22,000 টাকা, খুবই চমৎকার মাশাআল্লাহ। এখানে এক পিস রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন আপনারা, এক পিস রিংনেক টিয়া পাখি। তো এই টিয়া পাখিটি দাম চাচ্ছি 3000 টাকা, কথা আপনারা বলাতে পারবেন। দাম চাচ্ছি 3000 টাকা, খুবই চমৎকার। বডি বিজনেস অনেক ভালো মাশাআল্লাহ। তো যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এখানে ডায়মন্ড আপ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডায়মন্ড আপ ঘুঘু পাখি, যাদের পছন্দ। পাখি সাইজও অনেক মাশাআল্লাহ অনেক ভালো। তো এরা নোংরা কম করে, পরিবেশ ক্ষতি কম করে, তো ময়লা কম হয়, খাবারও কম খায়। দাম চাচ্ছি জোড়া 1500 করে, কিংবা চেকের নিচ্ছে করে। এবার রয়েছে আরও জোড়া দেখতে পাচ্ছেন, এটাও মাশাআল্লাহ অনেক ভালো। এই পেয়ারের দাম চাচ্ছি 1500 টাকা। তো এই ছিল আজকে পাখির কালেকশন। যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা দেখা হবে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আগামীকাল মিরপুর এক পাখির হাটের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের বিদায় নিচ্ছি।
আমি মোহাম্মদ হাফিজ, আমার লোকেশন টঙ্গী বাজার। যারা পাখি এসে দেখে নিতে চান অবশ্যই ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করে আসবেন। আর যারা বাসায় বসে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি নিতে হলে 500 টাকা ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। হাতে পাখি পেয়ে বুঝে বাকি টাকা পরিশোধ করবেন। প্রত্যেকটা ভিডিও বলে দিই, আজকে আমি ভালো করে বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে, তাহলে আমাদের কাছে এত ফোন দিতে হবে না। আর যারা ঢাকার বাইরে পাখি নেবেন ডেলিভারি চার্জ 510 টাকা এবং পাখির টাকা সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। 24 ঘন্টার ভিতরে আপনার হাতে পাখিটা আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার কথা হবে, দেখা হবে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটা বেবি এটা আছে 5.5 ডিম। আঙুলটা সামনে দাও, আমি সামনে দাও। হ্যাঁ মিঠু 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 মাথা ঘুরাবো, মিঠু মাথা ঘুরাবো, মিঠু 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 মিঠু। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যাদের পাখি ক্রয় বিক্রয় করা দরকার অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দেওয়া হয় এবং পাখি ক্রয় বিক্রয় হয়। তো যারা ফোন দিয়ে অনেক সময় পান না, কারণ মোবাইল দিয়ে কাজ করতে হয়, ভিডিওর কাজ, তখন মোবাইলটা অফ থাকে, অনেক সময় কারণে ফোন ধরতে পারি না, তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে লগ দিয়ে রাখবেন। আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক অভিনন্দন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হাফিজ, আমার লোকেশন টঙ্গী বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।